16টা কালার হবে না? হ্যাঁ 16টা কালার। এটার সাথে রিমোটও আছে, আবার রিমোট দিয়ে কন্ট্রোল করা যায়। অটোমেটিক কালার চেঞ্জ হবে। এটা আপনার 10 কালার হবে, বিভিন্ন রকম 10 কালার। মাল্টি কালারের মধ্যে এগুলি আছে। এই রিমোট দিয়ে কন্ট্রোল করতে পারবেন, আপনি চাইলে কালার সবগুলো একসাথে জ্বালাতে পারবেন। এই একটা রুম কভার দিবে? হ্যাঁ পুরো একটা রুম কভার দেবে। আমি এখানে কাছ থেকে দেখাচ্ছি লাউ লাউ না? হ্যাঁ লাউ ম্যাটের মধ্যে। এটা চাইলে আপনি দ্রুত করতে পারবেন, মিউজিকটা দ্রুত করতে পারবেন। এই দেখেন কি সুন্দর টা এই লাইট আছে আপনার 16 ফিট নাকি? হ্যাঁ 16 ফিট। কত রাখবেন এটা? এটাও 350 টাকা। আচ্ছা, মাল্টি কালার চলতেছে না? জি, মানে 16টা কালার একসাথে জ্বলবে, নিবে। হ্যাঁ হ্যাঁ রোজ লাইট, ফেরি লাইট, রোজ ফেরি লাইট। ওকে। এটা হচ্ছে আরজিবি, এটা 16 কালার। এটা অ্যাপস কন্ট্রোলার, আপনি চাইলে এটা মোবাইল দিয়ে কন্ট্রোল করতে পারবেন। ব্লুটুথ কানেক্ট করে আপনি স্পিকার গান শুনতে পারবেন, এবং আপনি চাইলে ইসলামিক সঙ্গীত শুনতে